ভাই, এই ফোনটা কি ঠিক হবে? সবাই বলেছে আর হবে না। আগে দেখি। সব ফোন ফেলে দেওয়ার মতো হয় না। চেষ্টা করলে অনেক কিছুই ঠিক করা যায়। আলহামদুলিল্লাহ, ফোনটা ঠিক হয়ে গেছে। শুধু ডিসপ্লের কানেক্টর ঢিলা ছিল। অন্য দোকানে তো পুরো ডিসপ্লে বদলাতে বলেছিল। গ্রাহকের বিশ্বাসই আমার সবচেয়ে বড় সম্পদ। ভাই, আপনার মতো সৎ মানুষ এখন সব মোবাইলের কাজ আপনার দোকানেই হবে। ভালো কাজ করলে গ্রাহক নিজেই আবার ফিরে আসেন। ভাঙা মোবাইল মানেই শেষ নয়, সঠিক হাতে পড়লে আবার নতুনের মতো চলবে। সৎ সার্ভিস, ন্যাজি দাম আর মানসম্মত কাজ, এই আমাদের প্রতিশ্রুতি। একবার সুযোগ দিন।